এগুলো নিতে পারবে, এগুলো 700 টাকা করে পিস পড়বে, 700 টাকা করে। এগুলো হচ্ছে আপনার জাহাজের রিং বয়া, অরিজিনাল ফাইবারের। আচ্ছা, এগুলো পড়বে তো আপনার 1500 টাকা করে পড়বে, অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। অর্ধেক ডিপ অর্ধেক অর্ধেক নরমাল। 9000 টাকা প্রাইস পড়বে এটা। 9000। এটা তো বিশাল ফ্রিজ। হ্যাঁ, বিশাল বড় ফ্রিজ। কিছু কম দামে ফ্রিজ এগুলো নিলে আপনার 4000 টাকা করে পড়বে, 4000 3500 টাকা এরকম প্রাইস পড়বে। আচ্ছা আচ্ছা। আপনার যে ফ্রিজগুলো দেখতেছেন এগুলো, এখানে আপনার মেলিং স্টোন আছে, এলজি আছে, সুপার এড স্টোন আছে। এগুলো প্রাইস পড়বে আপনার 10000 টাকা করে পড়বে। এই লাইনগুলো 10000 টাকা করে পড়বে। এটা হচ্ছে ওয়ালটন আমাদের অপশনাল ফ্রিজ। এটা হচ্ছে আজকে আনছি মাত্র। আর এটা হচ্ছে আপনার উপরে ডিপ দুইটা থাক আছে, আর নিচে হচ্ছে আপনার নরমাল। এটা নিচে নরমাল ডেকোরেশন সবকিছু আছে। তারপর আপনার এখানে সবজি বক্স আছে, তিনটা থাক আছে। এটা হচ্ছে আপনার 250 প্লাস। 250 প্লাস। এটা প্রাইস পড়বে আপনার 14000 টাকা পড়বে। 14000 টাকা পড়বে রেড কালারে। তারপর এখানে আমাদের ডিপ ফ্রিজ আছে, এগুলো হচ্ছে 150 লিটার। এগুলো প্রাইস পড়বে আপনার 8500 টাকা করে পড়বে। 8500 টাকা করে পড়বে। 150 লিটার। হ্যাঁ, 150 লিটার সিঙ্গার কোম্পানি। তারপর এখানে আমাদের কিছু 600 লিটার ডিপ ফ্রিজ আছে। এগুলো 600 লিটার। হ্যাঁ, 600 লিটার আছে, 500 আছে, নিতে পারবো। এগুলোর প্রাইস পড়বে আপনার 30000 টাকা করে পড়বে। আচ্ছা। তারপর হচ্ছে আমাদের একটা ডিপ ফ্রিজ, আইসক্রিমের ডিপ ফ্রিজ আছে। এটাও দেখতে পারবেন, এখনো চালু আছে, সম্পূর্ণ আছে, দেখতে পারবেন। এখনো ওয়াশ করলে যারা নিবে তাদেরকে ওয়াশ করে দিব। এটা প্রাইস পড়বে আপনার 18000 টাকা পড়বে। এটা 18000 টাকা। এখানে একটা ফ্রিজ আছে, সম্পূর্ণ এসএস ফ্রিজ, সম্পূর্ণ বডিতে দেখতে পারেন। এটা সম্পূর্ণ এসএস। এটা হচ্ছে আপনারা যারা আইসক্রিম বা কেক, তারপর কোল্ড ড্রিঙ্কস ওগুলো রাখার জন্য। এটা দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে ডবল পার্ট। আচ্ছা, এটা কত লিটার হতে পারে? 1000 না 1500? 1000 প্লাস এরকম হবে। আচ্ছা আচ্ছা 1000 প্লাস। এখানে ভিতরে সম্পূর্ণ স্টিলের এসএস এর বডি। আচ্ছা আচ্ছা। তিনটা থাক আছে আপনার, তিনটা থাক করবে। এটা আপনারা আগে আমরা বলছিলাম 80000 টাকা বলছি। আচ্ছা। এখন এটা প্রাইস হলো আপনার 75000 টাকা রাখবে। 75000? হ্যাঁ, 75000, 5000 টাকা ডিসকাউন্ট করছি। তাছাড়া ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে 110 ভোল্ট, 110 ভোল্ট। এটার জন্য একটা অ্যাডাপ্টার লাগবে। এটা প্রাইস পড়বে আপনার 16000 টাকা পড়বে। 16000 টাকা পড়বে। তারপর প্লাস আরেকটা দেখাচ্ছে, এটা হচ্ছে গ্লাস ডোর। আচ্ছা, এটা আবার নরমাল। এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ না? এটা সম্পূর্ণ হচ্ছে ডিপ। একটা, দুইটা, তিনটা, চারটা, 5টা থাকা আছে এটাতে। আচ্ছা আচ্ছা। এটা প্রাইস হলো আপনার 13000 টাকা পড়বে। 13000 টাকা পড়বে। পুরোটা ডিপ? পুরোটা ডিপ, সম্পূর্ণ ডিপ। আমাদের এখানে কিছু 2000 ফ্রিজ আছে, যারা ফ্যামিলির জন্য নিতে পারবেন। এগুলো দেখেন, এই লাইনে কিছু ফ্রিজ আছে, ওশানো আছে, ডাইও আছে, প্যানাসোনিক, এলজি, আরো বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে। এগুলো দেখানো সম্ভব না। এগুলো হচ্ছে আপনার 10 থেকে 12000 টাকার মধ্যে ফ্রিজগুলো পাবেন। 10 থেকে 12000 টাকা এরকম 2000 ফ্রিজগুলো আপনারা পাবেন। যারা নিবেন আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখা দিব। যেটা নিবেন ওটা দেখা দিব। 2000 ফ্রিজগুলো এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, বলে দেখা দিব। এখানে হচ্ছে হিতাসি ব্র্যান্ডের, হিতাসি মেড ইন কোরিয়া। আচ্ছা। এটা হচ্ছে 110 লিটার। এগুলো হচ্ছে উপরে ডিপ আর নিচে হচ্ছে আপনার নরমাল। এগুলো পড়বে আপনার 6500 টাকা করে। এরকম পিসগুলো হচ্ছে 6500 টাকা করে। আচ্ছা আচ্ছা। 6.5। এখানে একটা দেখতে পারবেন, একমা কোরিয়ান ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, এখানে একটা আছে। হ্যাঁ, একমা কোরিয়ান ব্র্যান্ড। আর যারা কম দামে পিস নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো হচ্ছে আপনার, এগুলো 5000 টাকা করে পড়বে। এগুলো 5000? হ্যাঁ, 5000 টাকা করে পড়বে। আচ্ছা। তারপর এখানে আমার 2000 আপনার যে পিসগুলো দেখতেছেন এগুলো, এখানে আপনার মেলিং স্টোন আছে, এলজি আছে, সুপার এড স্টোন আছে। এগুলো প্রাইস পড়বে আপনার 10000 টাকা করে পড়বে। এই লাইনগুলো 10000 টাকা করে পড়বে। আচ্ছা। এখানে আছে ক্যালমোনেটর, 8000 টাকা করে পড়বে। তারপর এই লাইনে ফ্রিজ আছে। 8000? এটা ক্যালমোনেটর, এটা 8000 টাকা করে পড়বে। 8000 না? আর এই লাইনগুলো যদি কেউ নিতে চান, এই এক্সক্লুসিভ থেকে শুরু করে আপনার এখানে যা আছে দুই পাশের, হ্যাঁ, এক্সক্লুসিভ আছে, রয়্যাল স্টার আছে, তারপর আপনার এখানে তোশিবা আছে, ফায়ার আছে। এগুলো প্রাইস পড়বে আপনার 12000 টাকা করে পড়বে। 12000 টাকা? 12000 টাকা পড়বে। এগুলো 12000 না? হ্যাঁ, এগুলো 12000 টাকা করে পড়বে। এক্সক্লুসিভ থেকে শুরু করে আপনার এখানে যা আছে সবগুলো 12000 টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা। আর এখানে কিছু ফর্মিকা ফিস বলে, কার্ডবোর্ড ফিস। আচ্ছা। কার্ডবোর্ড ফিসগুলো আমার কাছে 4-5 পিস আছে। 4-5 পিস? এটা হচ্ছে ডিপ আর বাকি সব নরমাল। এগুলো হচ্ছে 4500 টাকা করে। 4500? 4500 টাকা করে পড়বে এগুলো। তারপর এগুলো আছে 110 লিটার করে পড়বে, ফিলিপস। কত যেটা 6? হ্যাঁ, 6000 টাকা করে পড়বে। আচ্ছা। তারপর হচ্ছে আপনার আমার এখানে কিছু ডিপ আছে, 110, 150 লিটার, 200, 250, তারপর 300 লিটার পিস আছে। এগুলো যারা নেবেন ব্যবসা করার জন্য নিলে আমরা কম সময় ধরে রাখবো।
8,000 থেকে 10,000 টাকা করে পড়বে। আর যদি কেউ খুচরা নিতে চায় তার ক্ষেত্রে দামটা একটু বেশি হবে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যারা ব্যবসা করবে 8 থেকে 10,000 টাকা প্রাইস পড়বে এগুলা। 8 থেকে 10,000 না? 8 থেকে 10,000 টাকা করে প্রাইস পড়বে। আর যদি কেউ খুচরা নিতে চায় তার ক্ষেত্রে কিন্তু একটু দামটা বেশি হবে। এটা হচ্ছে আপনার 150 লিটার ফ্রিজ, ওয়েলপুল আমেরিকান ব্র্যান্ড। আমরা আগে গ্লাস ওয়ালা ফ্রিজ দেখাইছি, গ্লাস ডোর। এটা গ্লাস ডোর স্যার, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার নরমাল। নরমাল হ্যাঁ, ফুলটাই। সম্পূর্ণ হচ্ছে পুরোটাই নরমাল। আগে লুকিং গ্লাস ছিল, এখন লুকিং গ্লাসটা নাই। এগুলো প্রাইস পড়বে আপনার 6,000 টাকা করে পড়বে। 6,000। 6,000 টাকা পড়বে। তারপর এসি সিঙ্গার ক্যালবনেটো, তারপর ওদিকে আরো বিভিন্ন সাইজের ফ্রিজ আছে, এগুলো হচ্ছে 7,500 টাকা করে। 7,500 না? 7,500 7,500 টাকা করে পড়বে এগুলো। আর এখানে তারপর কিছু কম দামে ফ্রিজ এগুলো নিলে আপনার 4,000 টাকা করে পড়বে। 4,000 3,500 টাকা এরকম প্রাইস পড়বে। আচ্ছা আচ্ছা। এখানে হচ্ছে আপনার প্যানাসোনিক 2 দরজা ফ্রিজ আছে, তারপর এলজি আছে, এগুলো হচ্ছে 230 লিটার। 230, এগুলো 10 থেকে 12,000 টাকা করে পড়বে। কয়টা আছে এখানে? এখানে আপনার এখান থেকে শুরু করে আচ্ছা, 5টা সেট আছে এখানে। 5টা সেট, এগুলা 10 থেকে 12,000 টাকা করে 10 থেকে 12,000 10 থেকে টাকা। 12,000 টাকা পড়বে। এলজি আছে, তারপর এখানে তোশিবা আছে। তোশিবা এখানে একটু দেখে আপনার মেড ইন জাপানটা দেখে। তোশিবা মেড ইন জাপান, এটা প্রাইস পড়বে 10,000 টাকা। 10,000 না? 10,000 টাকা করে পড়বে। আবার এখানে একটা শেক লকের ফ্রিজ আছে, ওটা প্রাইস পড়বে আপনার 9,000 টাকা পড়বে। শেক লক অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। অর্ধেক ডিপ অর্ধেক অর্ধেক নরমাল। 9,000 টাকা প্রাইস পড়বে এটা। 9,000। এটা তো বিশাল ফ্রিজ। হ্যাঁ, বিশাল বড় ফ্রিজ। এখানে এটা হচ্ছে ইলেকট্রো কোম্পানি, এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড। এটাও ডিপ ফ্রিজ, এটা 150 লিটার। এগুলো প্রাইস পড়বে আপনার 8,000 টাকা করে পড়বে। 8,000 টাকা পড়বে। তারপর হচ্ছে আপনার এখানে ডিপ ফ্রিজ আছে আরো 400 500 এরকম লিটার আছে। এগুলো যদি কেউ নিতে চায় আমাদের হোয়াটসঅ্যাপ আছে। তো ভিডিও তো সবগুলো দাম বলা সম্ভব না। আচ্ছা। যারা কত লিটার মাল দিবেন আমাদের সাথে মোবাইলে আলাপ আলোচনা করবেন, আমরা ভিডিওতে তার দামটা বলে দিব। এগুলো হচ্ছে 2 দরজা ফ্রিজ। আচ্ছা, এগুলো দেখানো হচ্ছে যাচ্ছে। কম দামের ফ্রিজ এগুলো। আচ্ছা আচ্ছা। কত করে এগুলো? এগুলো হচ্ছে আপনার 8,000 টাকা করে পড়বে। 8,000 টাকা। 8,000 7,500 টাকা করে এরকম কত লিটার এগুলো? 150 না? এগুলো হচ্ছে না, এগুলো হচ্ছে 250 প্লাস। 250 প্লাস? 250 প্লাস। আচ্ছা, এগুলো দেখতে পাবেন। পুরোটা দেখানো যাচ্ছে না। হ্যাঁ, পুরোটা দেখা যাচ্ছে না, জায়গা ছোট কারণে। তারপরে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ডিপ, আর এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে নন ফ্রস্ট। এগুলো 8,000 7,500 টাকা করে পড়বে। যারা কম দাম বাজেট তাদের জন্য এগুলো। ঠিক আছে। এটা হচ্ছে আপনার 150 লিটার ফ্রিজ, মাঝারি এক দরজা ফ্রিজ। আমরা আগে ছিল এগুলো 110 লিটার ছিল, ঠিক আছে? এগুলো 150 প্লাস। এটা হচ্ছে ডিপ, আর বাকি সব হচ্ছে আপনার নরমাল। সম্পূর্ণ ডেকোরেশন সব কিছু আছে। আচ্ছা। আর যারা নিবে আমরা আরো ভালো করে ওয়াশ করে দিব, রাস্তায় আছে সেজন্য। এগুলো প্রাইস পড়বে আপনার 8,000 টাকা করে পড়বে। 8,000 না? 8,000 টাকা। এরকম কয়টা আছে? এরকম আমার কাছে 3-4টা আছে। 3-4টা? আরো বেশি দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা। তারপর এটা? তারপর হচ্ছে আপনার এলজি ডিজিটাল ইউজ, এটাও দেখতে পারবেন। আচ্ছা। এটা নন ফ্রস্ট, এটা নন ফ্রস্ট। তারপর এটা সম্পূর্ণ ডেকোরেশন সব কিছু আছে। আচ্ছা। সবজি বক্স আকার আছে। তারপর এখানে একটা ডিমের খাসির আকার ইয়ে আছে। এটা প্রাইস পড়বে আপনার 8,500 টাকা পড়বে। 8,500 টাকা। 220 220। তারপর এখানে আছে সুপারস্টার, এগুলো এখন ওয়াশ করি নেই, সবে মাত্র আনছি ফ্রিজগুলো। আচ্ছা আচ্ছা। এগুলো হচ্ছে ডিপ, আর বাকি সব হচ্ছে আপনার নর্মাল। এগুলো 8,500 টাকা করে পড়বে। 8,500 8,500 টাকা করে পড়বে। তারপর আপনাদেরকে দেখাই আরো কিছু। আমার এখানে বেসিং আছে সিরামিক। এগুলো হচ্ছে আপনার যারা কেউ যদি পাইকারি কিনতে চায় ব্যবসা করার জন্য, পাইকারি যদি কেউ কিনতে চায় 200 টাকা করে পড়বে। আর যদি খুচরা কেউ নিতে চায় তাহলে 300 টাকা পড়বে। খুচরা 300 টাকা? খুচরা 300 টাকা। আলোচনা সাপেক্ষে বললে আরো কম রাখতে পারবো। আচ্ছা। তারপর এখানে কিছু প্লাস্টিকের বালতি আছে, ডাস্টবিনের? ডাস্টবিনে বালতি 250 300 এরকম রাখতে পারবো। আচ্ছা আচ্ছা। এগুলো হচ্ছে আপনার জাহাজের রিং বয়া, অরিজিনাল ফাইবারের। আচ্ছা। এগুলো পড়বে তো আপনার 1500 টাকা করে পড়বে। 1500 টাকা? 1500 টাকা করে পড়বে। এগুলো কয় পিস আছে? এগুলো আমার কাছে আনুমানিক 20-30 পিস সব এরকম আচ্ছা আচ্ছা। দিতে পারবে। যারা কেউ যদি কমিশন ব্যবসা করার জন্য নিতে চায় তাহলে কমিশন রাখবে এগুলো। আর দামটা গুলো নিতে পারবে। এগুলো 700 টাকা করে পিস পড়বে। 700 টাকা। পিস 700 টাকা করে? 700 টাকা করে। এগুলোর মধ্যে আরো ছোট কতগুলো আছে, ওগুলো 350 400 এরকম পড়বে। আচ্ছা আচ্ছা। তারপর হচ্ছে আপনার জাহাজের আছে, এগুলোকে আমরা অ্যাঙ্কর বয়া বলি। আচ্ছা আচ্ছা। অ্যাঙ্কর বয়া। আর এটা হচ্ছে মেড ইন নরওয়ে। নরওয়ে না? হ্যাঁ, মেড ইন নরওয়ে লেখা আছে এখানে। এগুলো প্রাইস পড়বে আপনার 1200 টাকা করে পড়বে। 1200 টাকা? 1200 টাকা পড়বে। আচ্ছা। তারপর এখানে প্লাস্টিকের আরো আসাম দেখুন, এগুলোও আছে, এগুলো নিতে পারবেন। এগুলো 1200 1000 টাকা এরকম পড়বে। আচ্ছা আচ্ছা। 1200 1000 টাকা। তারপর ছোট আছে, ছোটগুলো হচ্ছে আপনার 700 টাকা করে পড়বে। আমরা 700 না? হ্যাঁ, 700 টাকা করে পড়বে।